আরে ভাই এটা নিয়ে কি করতেছেন ভাই? কি হয়েছে ভাই সাত্তার ভাই? ভাই এই যে দেখেন 1200-1500 দিয়ে কেটলি কিনে যদি যদি অবস্থা অটো কাজ করেন না, আচ্ছা পানি গরম হতে 10 মিনিট লাগে। আমার এত আয় হায় আয় হায় আয় হায় ভাই একবার ভাঙিয়ে তো ফেলেন ভাই, মাথায় খারাপ হয়েছে। আমি এই যে 1200-1500 দিয়ে একটা কেটলি কিনে যদি আচ্ছা পানি গরম করতে 1 ঘন্টা লাগে, আচ্ছা এই যে দেখেন কেটলির গোড়া ছুটি গেছে আবার এর ভিতরে কিন্তু ডিসকালার হয়ে যায়। ডিসকালার মানে এটা পানিটা যে সময় 2-4 দিন রাখুন না, আচ্ছা আবার লবণাক্ত তো পানি গরম করার কিছু আছে ভাই? আছে ভাই, এগুলা আর ইউজ করব না, রাখবো না সাত্তার ভাই। ভাই এখন অত্যাধুনিক জিনিস নিয়ে আসছি, মানে সেকেন্ডে গরম, সেকেন্ডেই পানি গরম হবে, সেকেন্ডে মানে আপনার ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে পানি গরম। আমি একটু দেখা দিই আপনাকে, সাথে সাথেই পানি আমি গরম একটু হবে। দেখে দিই, আপনি একটু দেখেন তারা। এই যে দেখেন, এই যে দেখেন পানি দিয়ে দেখেন, পানিটা কিন্তু বের হচ্ছে, এই যে দেখেন গরম পানি দেখছেন। আচ্ছা দেখেন এই যে গরম দেখেন পানি কিন্তু ধোঁয়া কিন্তু বের হচ্ছে, এই যে দেখেন দেখছেন। আচ্ছা ভাই এখন গরম যে হচ্ছে পানিটা কিভাবে বুঝবো? আমি বুঝে দিচ্ছি একটু, আমি এই যে একটু দেখেন ছাড়ার সাথে সাথেই পানি কিন্তু গরম। এই যে দেখেন আমি পানিগুলা গরম করছি না, একটু দেখা দিয়ে আচ্ছা দেখেন 1 সেকেন্ডে গরম কিন্তু। আচ্ছা এই কি রং চা বানায় খাবো নাকি? জাস্ট আমি দেখাচ্ছি, রং চা খাবেন, দুধ চা খাবেন, এই যে দেখেন দেখছেন, দেখেন এই টি ব্যাগ দিচ্ছি না, যদি গরম না হইতো তাহলে কিন্তু কালার আসতো না, না রং ছাড়তো না। আচ্ছা গরম পানি পাইলে রং ছাড়বে। দেখেন এই যে দেখেন, আপনি বলছেন সেকেন্ডেই পানি গরম, একদম সেকেন্ডে প্রতি সেকেন্ডে পানি গরম। আচ্ছা দেখেন আপনারা এই যে দেখছেন ভাই, রংগুলো দেখছেন এগুলা। ওকে কিভাবে নেওয়া যাবে? অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি হবে। আমি একটু আবার প্র্যাকটিক্যালি আপনাকে আমি বুঝা দিই। আচ্ছা এবার একটু বুঝাই হ্যাঁ, কিভাবে এটা পাবো। আমি আপনাকে বলি, আসলে মূলত কথা কি জানেন, ইনস্ট্যান্ট গিজার গুলা এই কারণে দরকার, এই যে চা বানাবো কেটলিতে 10 মিনিট লাগবে, আমার দরকার নাই, আমি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট 1-2 মিনিটের মধ্যে, আধা মিনিটের মধ্যে চা খাবো, সঙ্গে সঙ্গে গরম পানি দিয়ে টি ব্যাগ দিয়ে চা বানিয়ে নেবেন। আর সামনে কিন্তু শীত, এখনো কিন্তু শীত গ্রাম অঞ্চলে অনেক জায়গাতে শীত পড়তেছে, গোসল করা যাবে তো এটা দিয়া? আমি বলতেছি ভাই এখন কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু অনেক শীত, ঢাকা শহরে একটু কম। এই মাসের মাঝামাঝি আর 7-10 দিন গেলে কিন্তু পুরোপুরি শীত পড়বে কিন্তু। যারা শীতকালে গোসল করতে সমস্যা, পানি গরম করতে সমস্যা, তাদের জন্য এই গিজারটা কিন্তু আমরা কিন্তু ইনশাআল্লাহ নিয়ে আসছি। এটার নাম হচ্ছে ইনস্ট্যান্ট গিজার। ইনস্ট্যান্ট গিজার এই যে এই কোম্পানিটা হচ্ছে গ্যালান্স কোম্পানি। গ্যালান্স কোম্পানি। আচ্ছা ইনস্ট্যান্ট মানে আপনারা জাস্ট কলটা ছাড়বেন আর 1 সেকেন্ডে পানি গরম হবে। আর এটা ইউজের নিয়মটা আমি বলে দিই, আপনারা এই যে আপনাদের যে কল আছে, কল খোলার কোনো দরকার নাই। আমি একটু আরেকটু দেখা দিই যে পানিগুলো দেখেন কিভাবে গরম পানি করতেছে। গরম পানি কিন্তু দেখেন একেবারে গরম পানি করতেছে, একবারে ফুল বয়েল হয়ে যাবে আপনার প্রতি সেকেন্ডে। আচ্ছা প্রতি সেকেন্ডে পানি গরম হবে। আচ্ছা দেখেন এইটা দুইটা কালার আছে নাকি? হলুদ আছে, সবুজ আছে। আপনাদের যা যে কালার লাগবে আমাকে একটু জাস্ট আমাকে দেখা দিবেন। অনেক গরম হয়েছে পানি। ওকে দেখেন পানি কিন্তু সাথে সাথে আপনারা গরম পাবেন, ইনস্ট্যান্ট কল হিটার। এবং এইটাতে কি ভাই আলাদা কোনো কল লাগাইতে হবে? না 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 না, আমি আপনাকে বলি, মনে করেন আপনার এই যে এটা হচ্ছে কল, আচ্ছা বাসার কল অথবা আপনার ওয়াশরুমের কল, যে কলে হোক, এই কলটা লাগানো হচ্ছে, কলের মধ্যে জাস্ট এই মাথাটা লাগা দিবেন। আচ্ছা এই যে এইটা লাগা দিই, একটা এখানে একটা ক্যালাম লাগা দিবেন, একটু ভালো করে, এরকম ক্যালাম আছে না, একটা ক্যালাম কিনে ভালো করে লাগা দিবেন যে না ছুটে, এরকম ক্যালাম। জি, আর একটা মাথা এখানে ঢুকে দিবেন। আচ্ছা এই পাশে ঢুকে, এই যে আমি একটু দেখি, এই পাশে ঢুকেছেন না, পাইপটা কি সাথেই থাকবে? এই পাইপটা এটার সাথে থাকবে। জাস্ট এখন আপনি পিছে একটা ক্যালাম দিয়ে দিব আমরা, যে কোনো ওয়ালে যে কোনো জায়গাতে এটা আটকা দিবেন। আর আটকাতে না পারলে এভাবে রাখি দিলেও চলবে। এই যে এই ক্যালামটা, এই ক্যালামটা পিছনে ওয়ালের মধ্যে আমরা আপনার দুটাই ফিন আছে লাগালে এটা এই যে এভাবে আটকে যাবে। আমি একটু দেখাই আপনাকে, অনেক সুন্দর সিস্টেম ভাই। আসলে দেখেন এই যে দেখছেন কিন্তু আপনারা আটকে রাখতে পারবেন। এই যে দেখেন এভাবে আটকে যাবে ক্যালাম দিয়ে ওয়ালের মধ্যে, দেয়ালে লাগানো যাবে, জাস্ট দেওয়ালের জন্য। আর কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন। ইনস্ট্যান্ট কল হিটার কিন্তু সাথে কিন্তু এই পাইপ সহ আপনারা পাবেন। জি জি, পাইপ দিয়ে দিব। কল কিন্তু আলাদা সেট করতে হবে না, জাস্ট এই পাইপটা আপনারা যে কোনো কলে লাগাই দিবেন, লাগাই দিলেই কিন্তু আপনারা সাথে সাথে তাহলে সিস্টেমটা একবার ইজি হয়ে গেল। একবারে এটা থাকবে আপনার কলের মুখেটা লাগাবেন, আর এটা এখানে লাগা দিয়ে পানিটা এখানে দিয়ে পড়বে, মানে কলে যে পানিটা পড়তো এই পানিটা এখন এখানে পড়বে, ইনস্ট্যান্ট গিজারে পড়বে। আপনার একবারে প্রতি সেকেন্ডে পানি গরম হয়েছে, প্রতিটা সেকেন্ডে ভাই। এই যে এখানে তো ইলেকট্রিক লাইন দেওয়া, জি জি, এই যে লাইন চলতেছে কিন্তু, ঠিক আছে, এই যে লাইন চলছে, গরম পানি দেখেন কি বেলা পড়ে, একটু দেখেন, দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে, ধোঁয়া বাইরে দিচ্ছে, আপনি দেখেন একটু। আচ্ছা দেখেন ধোঁয়া উঠতেছে, ঠিক আছে, পানি কিন্তু সাথে সাথেই গরম হচ্ছে, ইনস্ট্যান্ট মানে সঙ্গে সঙ্গে। শীতের কালে আর কোনো টেনশন নাই। এই যে ছোট বাচ্চারা গোসল করতেছেন, আমি গোসল করবো না, বয়স্ক মানুষ যারা 70-80 বছর বয়স, ওদের তো অনেক কষ্ট। আমরা মতো লোকেরা ভাই আসলে শীতকালে গোসল করতে গেলে হিবিজিবি লাগে। কিন্তু ফজরের সময় পানি দিনে যেরকম ঠান্ডা থাকে, সকালে তো আরো ঠান্ডা থাকে, এই জন্য ঠান্ডার দিন শেষ, এখন গরমের বাংলাদেশ। আপনারা ইনস্ট্যান্ট গিজার কিনবেন, সঙ্গে সঙ্গে গরম পানি পাবেন, একদম
রিসেন্টলি গোসল করবেন, আমরা লাইনটা দিয়ে গোসল করবেন, আপনার কাছে পানি ঢালতে মন চাবে, আপনি এখান থেকে উঠতে মন চাবে না, কেন লেবের তলে যে গরমটা তার সাথে ডাবল গরমটা পাবেন এখানে এইখানে। মানে দেখেন এইটা কিন্তু একেবারে সাথে সাথে কোনো জি আপনাদের ওয়েট করতে হবে না, না সঙ্গে সঙ্গে যখন লাগবে তখনই জাস্ট আপনাদের যে কোনো কলে আপনারা এই লাইনটা দিয়ে দিবেন, দিয়ে দিলে কিন্তু সাথে সাথে আপনারা একেবারে গরম পানি পাবেন। আর এগুলোর আরেকটা কথা বলে, এই মালগুলো আপনারা আসলে সারা বাংলাদেশে কি বেলে নিবেন, আমাদের এগুলো যে প্যাকেটটাকে ভিতরে আপনার ইয়ে করা আছে মানে ফোন দিয়ে একদম ড্যামেটিং করে প্যাকেটিং থাকে, এগুলো যদি আপনি যদি গাড়িতে নেন অথবা রাস্তাঘাটে যেখানে হোক এরকম আসার দিবেন, এটা ভাঙ্গার এটা ফাটার কোনো ভয় নাই, ভাঙবো ফাটবো নতুন নিয়ে যাবেন আমার এখানে, জাস্ট আমাকে বলবেন তো ভাই এটা ফেটে গেছে ভাঙিয়েছে আমি নতুন দিয়ে দিব। ওয়ারেন্টি আছে কোনো? অবশ্যই ওয়ারেন্টি আছে ভাই। এই ইনস্ট্যান্ট গিজার বাংলাদেশে অনেকজনে বিক্রি করে ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, আমি ওয়ারেন্টি গ্যারান্টি দিব, আমার কোম্পানি থেকে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। একটা মানুষ অনেক আশা করি অনেক কষ্ট করে টাকা পয়সা জমাই একটা গিজার কিনবে, কিনা যদি গিজারটা যদি নিবার পরে 2 দিন পরে নষ্ট হয়ে যায়, হায় হায় টাকাটা জলে গেল, মনের একটা অভিশাপ পরে, এই মনের অভিশাপটা কিন্তু মানুষের লেগে যায় ভাই। সেই জন্য আমি অবশ্যই আমি 1 বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি। হ্যাঁ 1 বছরের মধ্যে যারা এটা যে কোনো সমস্যা একদম চেঞ্জ করে নিয়ে যাবেন আপনি 1 বছরের মধ্যে। দেখেন এটা কিন্তু ইনস্ট্যান্ট কল হিটার, মানে আপনারা জাস্ট কলটা দিবেন আর এই যে দেখেন গরম পানি, দেখেন এই যে গরম পানি বার। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, এগুলো ইউজ করার একটু নিয়মগুলো একটু জানেন, আগে প্রথমে এই পানি ল্যান্ডে ছাড়বেন, পরে ইলেকট্রিক ল্যান্ডে দিবেন, তাহলে এগুলো 10 বছর কিচ্ছু হবে না। প্রথমে কি করবেন, পানির লাইন ছাড়বেন, তারপরে ইলেকট্রিক লাইন দিবেন, আগামী 10 বছর কিচ্ছু হবে না। আগে হচ্ছে পানির কলটা ছাড়বো, কলটা ছাড়ে দিবেন, পরে লাইনটা দিবেন, সুইচটা দিবেন, হচ্ছে এই যে কারেন্টের লাইনটা আপনারা দিবেন ব্যাস। আর ইউজ করার শেষে লাইনটা সুইচটা বন্ধ করে কলের এই যে চাবিটা বন্ধ করে দিবেন। আচ্ছা তখন শেষে আগে সুইচটা বন্ধ করতে হবে, তারপরে লাইনটা বন্ধ করবেন। এইভাবে যদি আপনারা ইউজ করেন তাহলে 10 বছরে কিচ্ছু হবে না, আমি চ্যালেঞ্জ করলাম ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটা কথা বলি, এটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার। আর অনেকজন আছে ভাই আমার ফ্যামিলিতে একসাথে আমরা 8-10 জন গোসল করবো ভাই, আমার বড় গিজার আছে কিনা, আমার কাছে বড় গিজার আছে যেগুলো ফল ছাদের মধ্যে ইউজ করা হয়, সেটা আমি দেখা দিচ্ছি। এই যে বড় গিজার, এগুলো কিন্তু হ্যাঁ এটা যেরকম 1 সেকেন্ডে হয়, এগুলো হবে সর্বনিম্ন 15 থেকে 20 মিনিট লাগে পানি গরম হইতে, 15 থেকে 20 মিনিটে। হ্যাঁ 15 থেকে 20 মিনিট হবে একদম ফুলে যে দেখে পানি। দেখেন এইটা তো কিন্তু পানি গরম, এটা আমরা একটু গরম করে রাখছি, আর ভিডিও আসার আগে আমি 10 মিনিট আগে দিচ্ছি, 10 মিনিট হয়েছে, এখন দেখছেন কিভাবে গরম পানি বাইরে দিচ্ছে। তাহলে ভাই এইটাতে কত ঘন্টা লাগবে? এটাতে মোটামুটি এরকম যদি করতে চান 10 মিনিট, আর একবারে ভালো করে বয়েল করলে 15 থেকে 20 মিনিট আমরা সময় নিলে একবার বয়েল হয়ে যাবে। কিন্তু এগুলো কিন্তু ফল ছাদ ইউজ করার জন্য। কত ঘন্টা গরম থাকবে এগুলো? আপনার যদি মনে করেন আজকে সকালে আপনি গরম করছেন, গরম করার পরে প্রথমে একবার 20 মিনিট লাগবে গরম হতে, এরপরে কিন্তু অটো সিস্টেম গরম হবে, এটা নিচে নিচে বন্ধ হয়ে যাবে, ঠান্ডা হলে আবার নিজে নিজে চালু হবে। একবার গরম করলে 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা পুরোপুরি গরম থাকবে। দেখেন এই যে গরম পানি কিন্তু এই যেটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, এটা কত লিটার ক্যাপাসিটি? এটা হচ্ছে এটা এখানে কয়েকটা সাইজ আছে, এটা হচ্ছে আপনার 45 লিটার, 45 লিটার, 45 আছে, 50 আছে, 67 আছে, 30 আছে, 50 আছে, 67 আছে। এই যে দেখেন আমি আপনাকে ওরে বাবা রে, আচ্ছা অনেক গরম, দেখেন দোহাটা দেখেন, একটু দোহাটা দেখেন কি বলে বাইরে, দেখছেন এই যে দেখেন পানি কিন্তু গরম, এই যে দেখেন, এই যে দেখছেন 4 পাতা, মানে এটা 8 থেকে 10 মিনিটে ফুল পানি গরম হয়ে যাবে, একদম ফুল বলে যে এই যে দেখেন চা হয়ে গেছে। আমি একটা কথা আপনাদেরকে একটু বলে দিই, ওকে আমি কিন্তু আসলে অনলাইন আজকে থেকে করতেছি না, আজকে অনেক 2-4-5-7 বছর থেকে করতেছি। ওই সময় মানে এখন যেরকম অনলাইন একটা চালু হয়ে গেছে, ওই সময় এত চালু ছিল না, তারপরে কিন্তু আমরা অনলাইন করছি, পরিচিত হয়েছি। কিন্তু দীর্ঘদিন থেকে যেহেতু অনলাইন করতেছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এতটুকু বলি, আমি শীতকালে সবচেয়ে বেস্ট মানে গিজার আমরা সেল করি বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন রকমের। আপনি যদি বলেন দেন অন্য কোম্পানি যদি প্রয়োজন মনে করে, আপনি যদি জানা মতো ওরকম থাকে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কিন্তু দিতে পারবো। আর আমাদের কিন্তু দ্বিতীয় শাখাটা কিন্তু, আমি প্রথমে ছিলাম কিন্তু বিবারিয়াতে, এখন আমাদের দ্বিতীয় শাখা এই যে মা বাবা এন্টারপ্রাইজ 93 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেট নিচতলা, ঠিক আছে, নিউ মার্কেট ঢাকা 1205। আমাদের আসলে ঠিকানাটা একবার ইজি, এখানে যে নাম্বার গুলো কন্ট্যাক্ট গুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ গুলো আছে, আপনারা যদি কেউ যদি না চিনেন এই নাম্বার গুলোতে আমাদেরকে ফোন দিয়ে, নিউ মার্কেট আসে ফোন দিলে আমরা আমাদের লোক আছে আপনাদেরকে রিসিভ করে নেবার জন্য লোক রাখছি। আর যারা নিউ মার্কেট আসবেন না, সবাই আসতে পারে না, এখন দেশে পরিস্থিতি ভালো না, হরতাল অবরোধ চলে, মানুষ ভালো লোক আসে না মার্কেটে, তো যারা আসতে পারবে না তাদের জন্য হয়েছে একবারে অনেক সুন্দর সিস্টেম, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবে। তাহলে প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে? এটা দাম দিচ্ছি ভাইয়া, যেহেতু ইনস্ট্যান্ট গিজার খুব ভালো গিজার, 1 বছর ওয়ারেন্টি, সব ওয়ারেন্টি কেউ দেয় না, আমি ওয়ারেন্টি দিয়ে মাল বিক্রি করি ইনশাল্লাহ। কেন আমার
ওই আল্লাহর রহমতে দীর্ঘদিন থেকে অনলাইন করতেছি, আমাদের একটা প্রতিষ্ঠানের নাম আছে, আমরা ইনশাআল্লাহ ওয়ারেন্টি দিয়ে মাল বিক্রি করতে হবে ইনশাআল্লাহ। আমরা দিচ্ছি 1 বছর ফুল ওয়ারেন্টি। এটা দাম হচ্ছে 3500 টাকা দাম। 3500 টাকা? জি 3500 টাকা। ভাই আর একটু কমায় দেন যেন সবাই নিতে পারে এই শীতে। শীতে কিন্তু এরকম ইনস্ট্যান্ট কোয়ালিটি সবার বাসায় বাসায় দরকার। না সেটা ঠিক আছে, আপনি যেটা বলছেন এটা আমি আসলে চিন্তা করতেছি, কমাইতেছি না এই কারণে আসলে এগুলো দামগুলো বিক্রি করে 3500-3800 টাকা। কিন্তু আমি তো একটা মানুষ, আর যারা ইউজ করবো ওরাও মানুষ অবশ্যই। কিন্তু এখানে আসলে শীতকালে অনেক লোক আছে, অনেক কষ্ট করতেছে, অনেক মা বোনেরা ছোট বাচ্চারা অনেক কষ্ট করে, কিন্তু তাদের জন্য কিন্তু আমি একটু ছাড় দিব। কি ছাড় দিব ভাই? সবাই যদি 3800 বেচে 3500 বেচে, যদি আমিও যদি সেম বেচি তাহলে আমার সাথে ওদের লোকের পার্থক্য কি? আমি একটু কমা দিব যেন সবার যেরকম স্বাদ আছে সাধ্য না সবাই যদি কিনতে পারে। 3000 করে দেন, 500 কমায় দেন নাকি? আচ্ছা যাক, আমি কমা দিচ্ছি একবারে, আমি বলে দিচ্ছি 3000 আপনি বলছেন, আমিও মানুষ বলছি না, যেহেতু সবাই কিনতে পারে। মধ্যবিত্ত একজন রিক্সাওয়ালা যেহেতু ওনার একটা শখ আছে ভাই, বালা খাবার জন্য বছরে একবার সবাই চেষ্টা করে, তো একটা শীতকালে ওরও বাচ্চা আছে, ছেলে সন্তান নিয়ে যেন ওরা একটা কিনতে পারে, 2-4-10 বছর যদি ইউজ করতে পারে, ওরা ওদের জন্য একটা সুযোগ সুবিধা করে দিচ্ছি। 3500 না, কত থাকবে ভাই? আপনার 3 দিনের জন্য আমি একটা অফার দিব, কিন্তু 3 দিনের জন্য 3500 না 3000 টাকা আমি রাখবো 2850 টাকা। 2850 টাকা? জি জি 2850 টাকা রয়েছে। মানবতার জন্য কাজ করে, কিন্তু ব্যবসার জন্য ব্যবসা করবো, মানবতার ফেরিয়ালা কিন্তু আমরা দাম কিন্তু কমিয়ে দিয়েছি। সেই ক্ষেত্রে এটা কিন্তু 2850 টাকা আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু এরকম পাইপ কিন্তু থাকবে ভাই। আচ্ছা 24 ঘন্টার মধ্যে যদি কেউ যদি অর্ডার করেন তাহলে হোম ডেলিভারিটা ফ্রি দিব আজকে। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মানে 24 ঘন্টার জন্য। 24 ঘন্টার জন্য। আর 3 দিনের জন্য আমরা দিচ্ছি মাত্র 2850 টাকা। 2850 আর যারা বড়গুলো কিনবেন, আচ্ছা বড়গুলো যারা, এটা হচ্ছে 45 লিটার, দেখেন এটা। আর যারা 45 লিটার গুলো কিনবেন, এগুলা কিন্তু আমি আপনাকে এই যে দেখছেন পানি গরম দেখেন, এগুলা এটা যেরকম গরম ওটা কিন্তু তার সাথে বেশি গরম, কিন্তু যেহেতু ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে গরম আসে। আমি একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি, এগুলা কিন্তু বাজারে কিন্তু বিভিন্ন রকমের গিজার আছে, কিন্তু অনেক মানুষের গিজার বিক্রি করে, কিন্তু ওই যে নামের গিজার, কাজের গিজার না। যেমন পোলা কিন্তু সব পোলা মার ডাকে না, কাজ করবে তো ভাই। এগুলো আমি বলি, আমার এই গিজার গুলা কেনার আগে কেনার পরেও আপনাদের হাতে যে সময় গিজারটা পাবেন, একটা মেস্ত যদি খুলে দেখবেন ভিতরে কিন্তু এটা কিন্তু গ্লাস সোল কিনা। বাজারে কিন্তু অনেক গিজার আছে জুটের, মানে ওগুলো রিক্স, ওগুলো এই যে দেখেন এগুলো গ্লাস সোল দেখছেন। আমি কিন্তু গ্লাস সোলের গিজার বিক্রি করি, এই কারণে দীর্ঘমেয়াদী পানি গরম থাকবে। আর এগুলো যে কয়েল গুলা, কয়েলের জন্য কোম্পানির থেকে 2 বছর গ্যারান্টি আছে। একটু দেখা দিই, মেড ইন ইটালি, মেড ইন ইটালি। এগুলো কয়েলগুলো হচ্ছে সম্পূর্ণ ইটালি। আর এই কয়েলটা যদি ইটালি না হয়, যদি চায়না হয়, তাহলে কিন্তু জিনিসটার দামও কমে যাবে। গ্লাস সোল না যদি আপনার যদি জুট হয়, সেক্ষেত্রে দাম অনেক কমে যাবে। তো আমি একটা কথা বলি, আপনারা কিনার আগে মেড ইন ইটালি আর গ্লাস ফুল দেখে কিনে নেবেন। ওকে, সিলেট ডেলিভারি হবে কিনা? অবশ্যই হবে। আর এগুলো হচ্ছে ফাইবার বডি, এটা বডিটা ফাইবার বডি। 2850 টাকা ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকছে এটাতে। আজকে 24 ঘন্টার জন্য বলছি আমি আপনাকে। আচ্ছা 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জটা। বডিটা কিন্তু ফাইবার বডি, দেখেন এটা অনেক হেভি হবে। এই যে দেখেন এখানে দেখে আপনাকে, এই যে এখানে লেখা আছে মেড ইন ইটালি। গ্লাস সোল তো হাতে লাগলে আবার সমস্যা। আচ্ছা এই যে দেখছেন এগুলো যে মেড ইন ইটালি খোদাই করে লেখা আছে, ইটালি খোদাই করে লেখা, ঠিক আছে। আর এখানে ভিতরে গ্লাস সোল। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? এগুলা কোম্পানির থেকে কয়েলের জন্য 2 বছর গ্যারান্টি, আর বডির জন্য কত বছর লাগবে কয়েল যেটা আছে, যেটাতে গরম করতে 2 বছর গ্যারান্টি আছে। প্রাইস কি দিচ্ছেন? যেটা 45 লিটার মানে 45 লিটার, ওটা দিচ্ছি আপনার একদম 6800 টাকা। 6800 টাকা। আর যেটা 50 লিটার, ওটা দিচ্ছি আপনার 8500 টাকা, উপরে নিচে ফাইবার বডি। আর একটা আছে 67 লিটার, 67 লিটার, এটার দাম 7800 টাকা। 7800 টাকা। আচ্ছা, এগুলো নিতে হলে কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই? এখন তো আসলে আরো আছে কিছু, অ্যাডভান্স তো অবশ্যই দিতে হবে আপনাদের। বড় মালগুলা যারা ক্রয় করবেন, বেশি না 1000 টাকা দিলে আমরা মাল ছাড়ে দিব, বাকি টাকা তো অসুবিধা না, মাল হাতে পাইলে আপনি কুরিয়ারে দিয়ে ওয়ালে হ্যাং করার জন্য কিছু আছে। জি, এখন দেখেন এটার মধ্যে 30 লিটার আছে। আচ্ছা, একটা আছে ওয়ালে হ্যাং সহ, ওয়ালে যে অনেক জন ওয়ালে করে, ওয়ালেরটার দাম হচ্ছে আপনার 6800 টাকা। এটা ওয়ালেটটা। আর যেটা ওয়াল ছাড়া, ওটা হচ্ছে আপনার যেটা ফল সাথে ঢুকাবেন, 1000 টাকা কম আছে, কিন্তু 5800 টাকা। 30 লিটার। 30 লিটার। আচ্ছা, ওয়ালেটটা হচ্ছে 6800 টাকা। জি। আর ওয়ালে যারা লাগাবেন না ওয়াল ছাড়া, সেটা হচ্ছে 5800 টাকা। আর সবার আগে কিন্তু কেনার আগে মনোগ্রাম গুলা, হোলোগ্রাম গুলা ভালো করে দেখে নিবেন। আচ্ছা, এই যে দেখেন গ্যালান্স। আর এটা কি? এটা হচ্ছে ডিফেন্ডার। এগুলা কিন্তু একটা নাম করা কোম্পানি, স্পেশাল কোম্পানি। আপনারা অনেক কোম্পানি আছে, এই জন্য কথা বলছেন বাজারে। এই জন্য এই যে দেখেন 3 বছর কিন্তু কোম্পানির ওয়ারেন্টি দেওয়া আছে, কিন্তু এটা আমার মুখের কথা না। আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। হ্যাঁ, 2 বছর রিপ্লেসমেন্ট আর 1 বছর যে কয়েল সার্ভিস। আর বডির জন্য
20 বছরের বডি কিচ্ছু হবে না এগুলা। 20 বছরের বডি কিচ্ছু না, কেন এগুলো ফাইবারের বডি, অ্যাক্রিলিক যে ফাইবার বলে ফাইবারের বডি। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনার। তো আমি মনে করি যারা শীতের আগে নেবেন দেরি করবেন না। শীতের সময় কিন্তু প্রাইস, শীতের সময় প্রত্যেকটা জিনিসের দাম দেখেন, গরমকালে কম্বল কিনবেন যেটা 3000, শীতকালে ওটা 5000 টাকা। আচ্ছা, আর যারা কিন্তু আমি কিন্তু আপনার 3 দিনের জন্য একটা অফারও দিচ্ছি। আচ্ছা, বড় গিজার যারা কিনবেন, এই যে বড়গুলা, এই যে দেখেন আমার দেখেন শীতের অফার, একটি গিজার কিনলে একটি ফোল্ডিং চেয়ার। হ্যাঁ, ফোল্ডিং চেয়ার কি এটা ফ্রি? হ্যাঁ, ফ্রি ফোল্ডিং চেয়ারটা যে দেখেন, একটু দেখা দিই। ফোল্ডিং দেখেন চেয়ার, এই যে দেখেন, আমি আপনাকে দেখাই। দেখেন ম্যাজিক টুল বলে এটাকে, দেখছেন? আচ্ছা, দেখেন এই টুলটা কিন্তু আপনার ফ্রি। এটা কিন্তু একবার অনেক সুন্দর সিস্টেম। এই যে দেখেন, আবার এই যে দেখেন, আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে মানে এটা বসা যাবে ভাই। আচ্ছা, বসা যাবে, ভাই বসে বসে আটা দিতে পারবেন একদম রিল্যাক্সে। এগুলো দেখলে তো গেলে এটা কি নিয়ে আসে আমেরিকা থেকে। আচ্ছা, এগুলো কিন্তু বড় গিজার, থাইল্যান্ডে। দেখেন এই বড় গিজার যারা বড় গিজার কিনবেন, এই টুল ফ্রি থাকবে 3 দিনের জন্য। 3 দিনের জন্য বড় কিনবেন। আচ্ছা, মানে কি বাপ কিনলে পোলা ফ্রি। আচ্ছা, আর কিছু খাওয়া যাবে আপনারা ফ্রি আমি দিলাম। আচ্ছা, ঠিক আছে ভাই, আপনারা আজকে এই পর্যন্ত। যারা আসলে গিজার কিনবেন দেরি করবেন না, দেরি করলে আপনার রিসেললি নিয়ে যাবেন গই, কম পাবেন। 3-4 দিন, 1 সপ্তাহ পরে শীত পড়লে মনে করে গিয়ে বাড়ি যায়, দাম বাড়ি যায়। ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ইনস্ট্যান্ট গিজার বলেন আর রিজার্ভ ট্যাঙ্কির গিজার বলেন, আপনারা সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন। দেখেন একেবারে গরম পানি কিন্তু আপনারা পাবেন সাথে সাথেই। এই গিজারগুলোতে 8 থেকে 10 মিনিটে পানি গরম পাবেন এবং রিজার্ভ থাকবে, পানিটা গরম থাকবে। আর এটা কিন্তু একেবারে ইনস্ট্যান্ট 24 ঘন্টায় আপনারা গরম পাবেন এবং সাথে সাথে গরম পানি আপনারা এই গিজারগুলোতে পেয়ে যাবেন।